আমাদের আজকে তালের বাড়া রান্না হচ্ছে। কি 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 আরেকবার বলুন। তালের বাড়া রান্না হচ্ছে। সরি দিদি, তোমার মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে। আমরা কেউ তালের বাড়া খাই না, আমরা সবাই তালের বড়া খাই। তোমাদের কার কার তালের বাড়া খেতে ভালো লাগে? জানি তুমি উচ্চারণটা ঠিকই করতে পারতে, কিন্তু তুমি ইচ্ছা করেই উচ্চারণটা ভুল করেছো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তুমি বোকা চোদা।